আপনি কি মানসিক অবসাদে ভুগছেন? মনে হচ্ছে ধুর, এ জীবন আর ভালো লাগছে না। নাকি অফিসের টানাপোড়েন, কাজের চাপ, রোজকার ইঁদুর দৌড়ে হাঁপিয়ে উঠেছেন? মনে হচ্ছে জীবনটা বিরক্তিকর, একঘেয়ে হয়ে উঠেছে। পারিবারিক কিংবা মানসিক দিক থেকেও ক্লান্ত। ডিপ্রেশনের ওষুধও খাচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আজকের ভিডিওয়ে আমি আপনাকে শান্তির খোঁজ দেব। কোনো দিকে না তাকিয়ে দুদিনের জন্য রোজনামচার জীবনটাকে সুইচ অফ করে ব্যাগ প্যাক করে সোজা চলে আসুন পূর্ব সিকিমের ছোট্ট একটা পাহাড়ি হ্যামলেটে। পর্যটকদের কাছে অনামি রোলেপি যে শান্তির একমাত্র ঠিকানা, যেখানে পাহাড়ি জঙ্গলের স্নিগ্ধতায় মিশে রয়েছে নদীর গর্জনের সঙ্গে সুর মিলিয়ে পাখির কলরব। এখানে নেই সাইট সিনের হুড়োহুড়ি, আপনার মোবাইলের রিংটোনও এখানে নিদ্রায় মগ্ন। শুধু বসে বসে উপভোগ করুন পাহাড়ের পায়ের কাছে সবুজ প্রকৃতির বুক চিরে বয়ে যাওয়া নদীর অমলিন রূপ। আচ্ছা ভাবুন তো, এই পরিবেশে বসে ফিশিং করলে কেমন লাগবে আপনার? আমি তো বুঝতেই পারিনি সময় কিভাবে নদীর স্রোতের টানে পার হয়ে গেল। সিকিমের ছোট্ট পাহাড়ি গ্রাম রোলেপের সেই গল্পটাই শেয়ার করব এখন। তো চলুন একটা দিন রিল্যাক্স করা যাক। তিন দিক পাহাড়ে ঘেরা, আর একদিকে খরস্রোতা নদী, তার মাঝখানেই ছোট্ট একটা কটেজ। রোলেপ মানে আমার কাছে এটাই। পূর্ব সিকিমের ছোট্ট এই গ্রামটা রংলি বাজার থেকে মাত্র 28 কিলোমিটার দূরে। মূলত পর্যটকরা সিল্ক রুট ভ্রমণের প্ল্যান করলে একটা দিন এই রোলেপেই স্টে করেন। আমরাও তাই করেছিলাম। জিগজ্যাগ রোড থেকে সোজা চলে এসেছিলাম এই গ্রামের মনোরম আবহাওয়ার স্বাদ নিতে। জায়গাটায় খুব একটা সাইট সিন বলে কিছু নেই, তবে সত্যি বলছি আমার এখানে একদিনে মন ভরেনি। তাই ঠিক করেছি পরের বার গেলে শুধু রোলেপ আর চাচল আলাদা করে ট্যুর প্ল্যান করে যাব। হাতে গোনা কয়েকটা জনবসতি, যেখানে গুরুং, ভুটিয়া, শেরপা, ছেত্রী, শর্মা, রাই সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে বাস করেন। কি অদ্ভুত, এখানকার মানুষের কোনো তাড়া নেই, নেই রোজনামচার বিরক্তিকর জীবন। মানুষগুলো আমাদের থেকে হাজার গুণে বেশি পরিশ্রম করেন, অথচ কি শান্তির জীবন, সত্যি দেখে হিংসে হয়। এই অঞ্চলের প্রধান জীবিকা এলাচ চাষ। ভোরবেলা উঠে পাহাড়ের আরো উপরে ধাপ চাষ করে এলাচের খেতি করেন তারা। এছাড়াও রয়েছে পশুপালন, আর পর্যটনের উপর ভর করে হোমস্টেও গড়ে উঠেছে অনেক। সিল্ক রুট ঘুরে আমাদের রোলেপ পৌঁছাতে বিকেল পার করে যায়। অন্ধকার নেমে আসে গ্রামে, তাই কটেজে এসে নদীর শো শো আওয়াজ পাচ্ছি ঠিকই, কিন্তু ঘুটঘুটে অন্ধকারে কিছুই যে দেখতে পাচ্ছি না। আচ্ছা, ওখানে গিয়ে একটা অদ্ভুত জিনিস রিয়েলাইজ করলাম। সিল্ক রুটের বরফে দাপাদাপি করে যেন মজ্জায় মজ্জায় ঠান্ডা ঢুকে গিয়েছিল আমাদের। তাই রোলেপে গিয়েও ঠান্ডা কমছে না কিছুতেই। গায়ে চাপানো 2-3টে করে শীতের পোশাক। কি অদ্ভুতভাবে স্নানটা করতেই সব ঠান্ডা উধাও। হাফাতা গেঞ্জি পরে যেন কোনো অসুবিধাই হচ্ছে না। কটেজের সামনের নদীর ধারে আয়োজন হলো ক্যাম্পফায়ার আর চিকেন বারবিকিউ। সবাই মিলে গোল করে আড্ডা। টপ গিয়ারে এগিয়ে গেল সময়। রাত বাড়ল নদীর গর্জনও, সেই শোষো আওয়াজ, ঘুটঘুটে অন্ধকার, আর শুধু আমরা। ভুতুরে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছিল। সকাল হলো, দেখি আমাদের কটেজের উঠোনেই তো রোলেপ নদী। আহা, তার কি রূপ, সত্যি যেন মন আন্দোলিত করে তোলে। আর কি ঘরে মন টেকে, কটেজের মাথার উপর আবার হ্যাঙ্গিং ব্রিজ। নদীর উপর দিয়ে সে পথ গিয়ে উল্টো দিকের পাহাড়ি গ্রামের সঙ্গে সংযোগ করেছে। এলোমেলোভাবে ঘুরতে থাকলাম চারপাশটা। কখনো নদীর ধারে বসে সময় কাটালাম, তো কখনো পাথর টপকে নদী পেরোনোর চেষ্টা চলল। এই নদীতেই মাছ ধরারও ব্যবস্থা রয়েছে, যার সব বন্দোবস্ত হোমস্টে থেকেই করে দেওয়া হয়। আর এই জলেই রয়েছে ক্রাউড মাছ, পাহাড়ি অঞ্চলে যার খুব সুনাম রয়েছে। সত্যি এভাবে দিনটা যে কখন কেটে গেল বুঝতেও পারলাম না। পাখি প্রেমীদের জন্য জায়গাটা আদর্শ। সারাদিন পাখির কলরবই মন ভরিয়ে দেয়।
ঘন জঙ্গলে মোড়া এই গ্রামে নানান নাম না জানা হিমালয়ান পাখি বাস করে, যা পর্যটকদের চোখেও পড়ে বেশিরভাগ সময়। রোলেপের সেরা আকর্ষণ বুদ্ধা ফলস, প্রায় 40 ফুট উচ্চতা পাহাড়ি এই ঝর্ণার, যেটা দেখার জন্য বেশ কিছুটা নিচে নামতে হয়েছিল, তবে সেই ঝর্ণা মন ভরিয়ে দিয়েছিল আমাদের। এছাড়াও এখানে মেনমেখো লেক, শোকেখোলা নদী, বুদ্ধা কেভ, চোকেনভেরি ডিক্লিং মনেস্ট্রি, রাংখে ব্রিজও ঘুরে দেখা যায়। আর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে সেরা ডেস্টিনেশন হয়ে উঠতেই পারে চাচল। আমরা একদিন মাত্র ছিলাম রোলেপে, সত্যি বলছি মন ভরেনি। কম করে 2 দিন না থাকলে এখানের প্রকৃতির স্বাদটা যে ভালোভাবে নেওয়া অসম্ভব। তাই আবার যেতে হবে কোনো একদিন সেই অজানা পথে, সেই অচেনা নদীর সঙ্গে দেখা করতে। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase, so catch me if I fall. Praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase, so catch me if I fall.